সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। গত ভিডিওগুলোর মতো আবারও আমরা আসছি আর একটা ভিডিও নেওয়ার জন্য। এটা আমাদের পুকুর, আমার ছোট ভাই সবাই মাছ মারতেছে, তারা ফাঁস জাল ব্যবহার করতেছে। এই যে সজলের অনেকগুলো ভিডিও দেখেছে অলরেডি, আপনারা অনেকগুলো ভিডিও দেখছেন। ওর কি মাছ দেখি, এটা সব বাটা সাইজগুলো খুব সুন্দর। যে ও সুন্দর, কখন থেকে মারতেছো তোমরা? এই আস্তে, দূরে যাবো কেন? মাছ ধরো দিবা? মাছগুলো হাতে ধরবে এভাবে। ওটা কি মাছ? বাটা। আস্তে আস্তে আস্তে, জাল টেনে আনা হয়েছে, এখন ওখানে হাত টানানো চলতেছে। অনেক কাদা তো, মাছগুলো না হলে উঠবে না। আস্তে, মাছগুলোকে ওইভাবে ইয়ে করো না। দেখি দেখি কতগুলো খুঁজলো, দেখি। টাটকা বাটা মাছ, সবই বাটা না? হ্যাঁ সব। বড় মাছ পাইছো? হ্যাঁ বড় মাছ আছে ওখানে। আচ্ছা ঠিক আছে, একটু পরে যাচ্ছে এখানে। জাল উঠাবে না? ওটা কি? এটা সিলভার কাপ ধরার দরকার নেই। জাল উঠাও, এবার জাল উঠাও। এবার থোড়ো তো দরকার নাই। সব বাটা না? বাটার সাইজগুলো খুব সুন্দর হয়েছে। ওটা জাল উঠাও এবার দেখি। কেন জাল উঠাবে না কেন? ওই কাতার কারণে উঠতেছে না মাছ। ওই ঘাট ঘিরতে পারো না? এটা কি বাটা? কত বড় বাটা? বাটা মাছটা অনেক বড়। কত সময় ধরে মাছ ধরতেছো কৌশিক? 1 ঘন্টাতে কতগুলো মাছ পাইছো? আজ মন 20 কেজি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এটা আমাদের কাকাদের পুকুর, বেশ বড়। হাঁস দেখেন, ওই হাঁসগুলো আমার কাকাদের। জাল উঠাও, দেখি পাতা কিনা দেখি। জালের মাছ নাই তাহলে কিভাবে ধরছো তোমরা? চলো দেখে আসি তারা কি মাছ পাইছে। সজল দেখাও, মাছ দেখাও, কতগুলো মাছ পাইছো 1 ঘন্টা ধরে, দেখায় দর্শকদের। ও খুব সুন্দর। ইয়ে করবা নাকি এটা? 1 হাঁড়ি কি করছো? 1 হাঁড়ি 1 বালতি। আকর্ষণীয় মাছ, সব থেকে আকর্ষণীয় মাছ কোনটা দেখি? সব থেকে আকর্ষণীয় মাছ। আও, এটা কি মাছ? এটা মির্গি না? এটা গ্লাস কাপ না? মির্গি মাথা চিকন। হ্যাঁ মাথা চিকন, খুব সুন্দর, খুব ফাইন। এই জাল উঠাই নি। আর বড় কিছু পাওনি? এটাই সব থেকে বেশি বড়।
এগুলো কি ভাগ হবে? করে বাবা, হ্যাঁ ঘাট ঘাটো, এবার ঘাট ঘাটো দেখি, ঘাটও কি সেই একই রকম মাছ পাওয়া যায় কিনা। ওটা কি ফলই? ওই কিরে, ওটা কিরে? না ওটা দেখি, দেখি ধরো তো, ওটা করা যায় কিনা। বাটাটা না, বাটা না, কি এটা? দেখা যাবে কালবাউসটা পাওয়া যায় কিনা। সদল চেষ্টা করো ওই কালবাউসটা ধরার। না যেটাই হোক, দেখা তো গেল তো কালবাউস। ওইটা দেখি, দেখি দেখি, দেখে আসো, এদিকে আসো, উঠে আসো, এদিকে উঠে আসো। কৌশিক এটা দেখো, ওটা দেখো, এদিকে আগে এসো। ওহ, একটা কালবাউসের একটা আমেরিকান না, ফাইন। ওটা কি বুশ না আমেরিকান বলে এটা? জালটা দেখি ভাই, জালের মধ্যে কি আছে। আস্তে টানো। আসেন, আপনি কয়টা মারেন, আসেন। কি বড় সড়ো কিছু আছে নাকি আবার? দেখি কালবাউস, বাহ। আবার না প্রতিদিন মারবো না, একদিনই মারবো। বাটার সাইজ গুলো খুব সুন্দর। না মানে বাটা সালাম একটা কাম করছিস নিচে কাকা, এইখানে হবি না আপনার? এইখানে এইখানে কাম হইতো না। এটা ধরে ওইটা বড় মাছ কিনে নিয়ে আসি। ওরে বাবা, পাঙাশ মাছ কিনে নিয়ে আসি। আমি চাই পাঙাশ নোলা মাছ কিনে যাক। 500 টাকা। 500 টাকা কয় 3 কেজি হই না? জিলে জিলে থেকে তুই রাস্তা দি ডিম না কি তাতে এটা সবই তো 3 কেজি হবে না? 3 কেজি বেশি হবে।